হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল ইনার স্টোরি। তো আজকে আমাদের দার্জিলিংয়ের সেকেন্ড ডে। আমরা এখন সকাল সকাল রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরোচ্ছি। হ্যাঁ, কোথায় যাচ্ছি বলো তো? একটা খুব মানে পছন্দের জিনিস, মানে এত বছর বয়স অবধি হয়ে গেছে তাতেও কিছু উঠতে পারিনি। তো এবারে মিঠাই বলেছিল, আর আমাদেরও বেশ একটা ইচ্ছা ছিল, সেই হিসেবে আমরা টয় ট্রেনের টিকিট বুক করেছি। তো দেখা যাক কি হয়। টয় ট্রেনের আমাদের 10টা, কটায় আছে আমাদের? 11:40 আমরা ওইখান থেকে জয় রাইড আছে, যেটা দার্জিলিং স্টেশন থেকে যাবে হচ্ছে ঘুম, বাতাসিয়া লুপ হয়ে যাবে ঘুম, আবার ওখান থেকে ব্যাক করবে, খানিকক্ষণ ওয়েট করবে জায়গাগুলো দেখার জন্য, দিয়ে আবার ব্যাক করবে। তো সেটাই আমরা যাচ্ছি। দেখো, এই হচ্ছে আজকে আমাদের সাজ, মিঠাই করি, এই হচ্ছে মিঠাই করি। চলো এবার আমরা বেরিয়ে পড়ি। এসে গেছি আমরা টয় ট্রেন ক্যাফে, এটা কাম ইনসাইড। আর এর ভিতরে দিয়ে ওইখানে গেলে ওইখানে হচ্ছে দার্জিলিং স্টেশন। হ্যাঁ, এ মিঠাই, এটা টয় ট্রেন ক্যাফে। একটু পরে আমরা অ্যাকচুয়ালটায় উঠবো। এই আমরা পেছন দিয়ে চলে এসেছি। দার্জিলিং স্টেশন। এখানটায় আয় মিঠাই, আই লাভ দার্জিলিং নাকি এটা? হ্যাঁ, ডিএইচআর, হ্যাঁ এটা স্টেশনটার নাম না? এই দেখো, এই হচ্ছে দার্জিলিং স্টেশনের ভেতরটা। এরকম ভেতরে কিছু দোকানপাট আছে। ইনফরমেশন কাউন্টার, দেখো জয় রাইড আপডেট ফুললি বুক, পুরো সোল্ড আউট, সব বুক হয়ে গেছে। 30 মে অবধি সব বুক। এখানে 1000 টাকা করে, স্টিমটা হচ্ছে 1500 টাকা করে। সব ফুল। দেখো, আগে থেকে ভাবছিস কেটে রাখা হয়েছিল, তাহলে এখানে এসে কাটবো ভাবলে চাপ হয়ে যেত। হ্যাঁ, এখন এত চাপের মধ্যে তো চাপ হবে। চলো দেখি পাশে গিয়ে দেখি মিঠাই কোথায়। এসো ওদিকটা দেখি, চ। বলি যেখানে টাইমটা অ্যাডজাস্ট করে অন্য ট্রেনের সাথে করে এসো। দেখো বাইরেটার অবস্থা দেখো। অনেক খাবার দাবারও পাওয়া যাচ্ছে। ওই দেখো একটা ট্রেন সবাই বেরোচ্ছে। এখানে একটা ডেমো বগি বসানো আছে। ওই একটা ট্রেন ওখানে দাঁড় করানো আছে। আর ওইখানে ইঞ্জিনগুলো রাখা আছে। তো চলো তোমাদের দেখাবো। এই এখন আমাদের সুইট কর্ন খাওয়াবে সকালবেলা, কাল থেকে বলছে কিছু খাওয়াবে ও। 1 কাপ 60 টাকা। এই এখন আমাদের সুইট কর্ন খাওয়াবে সকালবেলা, কাল থেকে বলছে কিছু খাওয়াবে ও।
1 কাপ 60 টাকা। কেমন লাগছে? হ্যাঁ, ভালো। কি হলো রে, দাঁতে লাগছে নাকি? ভালো খেতে কেন? দেখি টয় ট্রেন ক্যাফে, তাই তো মোমো খেতে উঠেছে। সকালবেলা উঠে মোমো খুঁজে খুঁজে মোমো পাওয়া যায়নি, ফাইনালি এখানে পাওয়া গেছে ভেজ। এটা হচ্ছে দার্জিলিং স্টেশন। এখন বাজে হচ্ছে প্রায় 10:30, আর পুরো এরকম ওয়েদার। মিঠাই লাইনের ওপর দিয়ে হেঁটে চলেছে। স্টিম ইঞ্জিন, দেখো আমরা এখন টয় ট্রেনে বসে পড়েছি। ওর পাশে আর একটা টয় ট্রেন আছে, ওটাও ছাড়বে। ওটা ডিজেল ইঞ্জিন, না ওটা স্টিম ইঞ্জিন, আর আমাদেরটা হচ্ছে ডিজেল ইঞ্জিন। স্টেশন ফাঁকা, সবাই উঠে পড়েছে ট্রেনে। এই রে টয় ট্রেনে উঠে বলছে ঘুম পাচ্ছে। ভালো লাগছে, এখনো ছাড়ছে না তো, টাইম ছিল 11:40, অলরেডি লেট হয়ে গেছে। কটা বাজে? দেখতে পাচ্ছি 12:07, বলতে বাজে 12:07। বন্ধ করা যায় তো? তাও ছাড়ার কোনো নাম নেই, আর ভালো লাগছে। এখনো আগেরটাই ছাড়েনি, এই তো স্টিম ইঞ্জিনটা আছে ওটা ছাড়বে, তারপরে স্টিম ইঞ্জিনের পেছনে আমরা যেহেতু পড়ে গেলাম, তার মানে আমাদের কপালে আরও টাইমটা বেশি লাগে। আমাদের এখানে সিট পড়েছে আর ওইখানে সিট পড়েছে ওই পাশে। এখানে দুটো পড়েছে, নিচে এখানে আরেকটা বড় সাইড। 11:40 ট্রেন 12:22 ছেড়েছে। বৃষ্টি শুরু হয়ে গেছে এখন। এই হচ্ছে আমাদের বিস্টাডোম কোচ, ওপরেও দেখা যাচ্ছে, সাইডেও দেখা যাচ্ছে।
নিয়েই গেছি হচ্ছে বাতাসিয়া কাছে ব্রহ্মপুত্র। তো দারুণ দারুণ ওয়েদারটা দারুণ পুরো একদম কুয়াশায় ভরা। দার্জিলিং এসে যদি এই ওয়েদারটাই না আপনি খেলা কি কি দার্জিলিং আসলে রোদ তো ওখানে রোদ বেশ ঠান্ডাও আছে, কিন্তু ভালোই লাগবে, শীত শীত করছে, খুব প্রচণ্ড ঠান্ডা না, না না খুব ভালো weather। খুব ভালো হয়েছে, মানে হালকা একটু চাপিয়ে নিলেই হয়ে যাবে। এই দেখো এসে গেছি আমরা বাতাসিয়া লোক 15 মিনিট। ঘন কুয়াশা, টয় ট্রেন সব দাঁড়িয়ে আছে। দেখো মার্কেট, নতুন মাথাপাট্টি টুপি না, মাথাটা খোলা, কানপট্টি, এখন এগুলো সবাই কানপট্টি বাজছে, কোনোর একটা মিঠাই একটা দুজনের দুটো নেওয়া হয়েছে। এই রে দেখো কাণ্ড, স্টপ দিয়েছিল 15 মিনিট, মানে মোটামুটি 15-16 মিনিটেই ছেড়ে দিল। এরপর যাবে হচ্ছে এখান থেকে ঘুম। ঘুম। এসে গেছে ঘুম স্টেশন এখন। আমরা ঘুম স্টেশনে। ঘুম স্টেশনে এবার মিঠাই কি খাবে আমরা তাই খোঁজাখুঁজি করছি। এখানে 20 মিনিট দাঁড়াবে ট্রেন। একটা ট্রেন বেরিয়ে যাচ্ছে। এখানে ওই দেখো স্টিম ইঞ্জিনটা দাঁড়িয়ে আছে, আর এখানে হচ্ছে ঘুম মিউজিয়াম। চলো মিউজিয়ামটা দেখে আসি। মিউজিয়ামটা চল। হাইয়েস্ট রেলওয়ে স্টেশন ইন ইন্ডিয়া, বুঝলি, মানে সবথেকে উঁচুতে, সবচেয়ে উঁচুতে। চলো এখানটায়, চলো আমরা আবার এই পাশে চলে এসেছি, দেখি কিছু খাবার দাবার পাওয়া যায় কিনা। ঘুম এখানে আছে আইসক্রিম। কি আইসক্রিম খাবে দেখো? স্টেশনে মিঠাই কিনেছে, টুটি ফ্রুটি আইসক্রিম। ভালো খেতে। ঘুম ঘোরা হয়ে গেল, ঘোরা হয়ে গেল। তারপরে আমরা উল্টো পথে এখন পেছন থেকে হাই স্পিডে টেনে নিয়ে যাই। হাই স্পিডে যাচ্ছি। অনেকটা পরিষ্কার হয়েছে এখন, কুয়াশা অনেকটা কমেছে না।
এখন বেশ পরিষ্কার। চলো, আমাদের টয় ট্রেনের জয় রাইড মোটামুটি কমপ্লিট। এবারে আমরা যাব লাঞ্চ করতে, অনেক বেলা হয়েছে, গিয়ে দেখি কুমগাজের কী অবস্থা। চলো পরের ভিডিও কুমগাজ থেকে।